তো হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু মাই চ্যানেল। আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বাপি কফ সিরাপ নিয়ে আলোচনা করব। এটি খুবই উপকারী একটি কফ সিরাপ বিভিন্ন ধরনের কাশির ক্ষেত্রে। তাহলে আসুন বন্ধুরা, আমরা এই কফ সিরাপের রিভিউ আজকে জেনে নিই। প্রথমে আমি জানাবো যে এই বাপি কফ সিরাপটি কোন কোন হোমিওপ্যাথি মেডিসিন দ্বারা বানানো হয়েছে। তারপর আমি জানাবো যে এই বাপি কফ সিরাপটি আপনারা কোন কোন সমস্যাতে ব্যবহার করতে পারবেন। তারপরে আমি জানাবো এই বাপি কফ সিরাপের ডোজ সম্পর্কে, মানে কোন পরিমাণে আপনারা ব্যবহার করতে পারবেন। এবং সর্বশেষ আমি জানাবো এই বাপি কফ সিরাপের মূল্যটি বা দাম বা প্রাইসটি। তো বন্ধুরা, প্রথমে আমরা জানবো যে বাপি কফ সিরাপের কম্পোজিশন সম্পর্কে, মানে কোন কোন হোমিওপ্যাথি মেডিসিন দ্বারা এটি বানানো হয়েছে। তা চলুন বন্ধুরা আমরা দেখে নিই। প্রথমে রয়েছে ব্রায়োনিয়া আলবা, তারপরে রয়েছে বেলাডোনা, তারপরে রয়েছে ড্রসেরা, তারপরে রয়েছে জিঞ্জিবার, তারপরে রয়েছে জাস্টিসিয়া, তারপরে রয়েছে মেন্থা, রয়েছে অসিমাম, রয়েছে অ্যামোনিয়াম মিউরিটিকাম, আর রয়েছে ক্যাফিনাম। তো এর মধ্যে রয়েছে ব্রায়োনিয়া। যেহেতু ব্রায়োনিয়া মেডিসিনটি ভালো কাজ করে থাকে কিসের ক্ষেত্রে? ভালো কাজ করে থাকে শুকনো কাশির ক্ষেত্রে। পেশেন্টের রাতের দিকে প্রচণ্ড পরিমাণে কাশি হয় এবং কাশির চোটে পেশেন্ট উঠে বসে পড়ে। তো এই কফ সিরাপের দ্বিতীয় মেডিসিন হলো বেলাডোনা। আর এই দ্বিতীয় মেডিসিনটি ভালো কাজ করে থাকে হুপিং কাশির ক্ষেত্রে। কাশির সাথে বুকে সূচ ফোটানোর মতো ব্যথা অনুভূত হয়, কাশতে কাশতে খুবই কষ্ট বোধ করে এবং কাশির আওয়াজটা যেন কুকুরের আওয়াজের মতো হয়। সেক্ষেত্রে খুবই ভালো একটি মেডিসিন হচ্ছে বেলাডোনা। এবং এই কফ সিরাপের তৃতীয় মেডিসিন হলো ড্রসেরা। আর এই ড্রসেরা মেডিসিনটি খুব ভালো কার্যকরী একটা মেডিসিন হুপিং কাশির ক্ষেত্রে। এছাড়া গলা বসে যাওয়া, গলা ভেঙে যাওয়া এবং গলায় প্রচণ্ড পরিমাণে ব্যথা, তার ক্ষেত্রে খুব ভালো একটি মেডিসিন। এই মেডিসিনের চতুর্থ মেডিসিনটি হলো জিঞ্জিবার। আর এই জিঞ্জিবার মেডিসিনটি যে সমস্যা সমাধান করে সেটি হলো কি শুকনো কাশি। শুকনো কাশির ক্ষেত্রে জিঞ্জিবারটি খুবই ভালো কাজ করে থাকে। গলায় চুলকানি এবং সুড়সুড়ির মতো অনুভূত হয়, সেক্ষেত্রেও ভালো কাজ করে থাকে জিঞ্জিবার। আর ভোরে প্রচুর পরিমাণে শ্লেষ্মা বার হয়, সেক্ষেত্রেও ভালো কার্যকরী এটি। তো এই কফ সিরাপের পরবর্তী মেডিসিনটি হলো মেন্থা। আর এই মেন্থা মেডিসিনটি ভালো কার্যকরী একটি মেডিসিন। গলা সুরসুর করে, কাশির ক্ষেত্রে গলা সুরসুরি ভাব, খুবই ভালো কার্যকরী একটি মেডিসিন হচ্ছে মেন্থা। তো বন্ধুরা, পরবর্তী যে মেডিসিনটি রয়েছে সেটি হলো অ্যামোনিয়াম। আর এই অ্যামোনিয়াম মেডিসিনটি ভালো কাজ করে থাকে শুকনো কাশি, হুপিং কাশি, আপেক্ষিক কাশি। তো বিভিন্ন ধরনের কাশির পক্ষে এটি খুব ভালো একটি মেডিসিন। তো এই কাশির ক্ষেত্রে কি দেখা যায় যে পেশেন্টের বুকে প্রচণ্ড পরিমাণে শ্লেষ্মা জমে আছে আর প্রচণ্ড পরিমাণে ঘড়ঘড় শব্দ বুকের মধ্যে করতে থাকে। তো পরবর্তী মেডিসিনটি রয়েছে অসিমাম। এই অসিমাম আমরা সবাই চিনি। আমি বলে দিই অসিমামটা কি। অসিমাম হচ্ছে তুলসী। তা তুলসীর গুণাগুণ তো আমরা সবাই জানি কম বেশি। তো এই তুলসী বা অসিমাম খুবই কার্যকরী একটা মেডিসিন বিভিন্ন ধরনের কাশির ক্ষেত্রে। এটি গলা বসে যাওয়া, গলা ভেঙে যাওয়া, ঠান্ডা, প্রচণ্ড পরিমাণে বুকে কফ জমে আছে, সেক্ষেত্রেও ভালো একটি কার্যকরী মেডিসিন হলো অসিমাম। ঠান্ডা লেগে প্রচণ্ড পরিমাণে কাশি হয় এবং খাবার গিলতে খুবই অসুবিধা হয়, সেক্ষেত্রে এই অসিমাম মেডিসিনটি ভালো কার্যকরী একটি মেডিসিন। তো পরবর্তী যে মেডিসিনটি রয়েছে সেটি হলো মিউরিটিকাম মেডিসিন। এটি হুপিং কাশির ক্ষেত্রে খুব ভালো একটি কার্যকরী মেডিসিন এবং এই ক্ষেত্রে পেশেন্টের কাশিটি এমনভাবে হয় যেন মনে হয় যেন স্টমাক থেকে, মানে পাকাশয় থেকে কাশিটি যেন বেরিয়ে আসছে। তো সেক্ষেত্রে একটি ভালো মেডিসিন হচ্ছে এই মিউরিটিকাম। এক্ষেত্রে রোগীর যে শ্লেষ্মা বার হয় সেটি খুবই আঠালো প্রকৃতির হয়ে থাকে। তো বন্ধুরা, সর্বশেষ যে মেডিসিনটি রয়েছে সেটি হলো ক্যাফিনিয়াম। আর এই ক্যাফিনিয়াম মেডিসিনটি ভালো কাজ করে থাকে লাংস ইনফেকশনের ক্ষেত্রে। তো বন্ধুরা, এই এইচপিএল কোম্পানির বাপি কফ সিরাপটি খুবই ভালো একটি মেডিসিন বিভিন্ন ধরনের কাশির ক্ষেত্রে। সেটি হুপিং কাশি হতে পারে, সেটি শুকনো কাশি হতে পারে, সেটি আপেক্ষিক কাশি হতে পারে, সেটি নতুন কাশি হতে পারে, সেটি পুরনো কাশি হতে পারে। যাবতীয় কাশির ক্ষেত্রে এই এইচপিএল কোম্পানির বাপি কফ সিরাপটি খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। তো বন্ধুরা, এবার আপনারা জানবেন যে এই বাপি কফ সিরাপটি আপনারা কীভাবে কনজিউম করতে পারবেন, কীভাবে সেবন করতে পারবেন। তো এই কফ সিরাপটি আপনারা দিনে 3 বার খাবেন। চা চামচের 2 চামচ করে দিনে 3 বার খাবেন। খাবার 8 ঘন্টা পরে খাবেন বা খাবার 8 ঘন্টা আগে খাবেন। বাচ্চারা যদি এই মেডিসিনটি খায় তাহলে চা চামচের 1 চামচ করে খাবে, দিনে 3 বার খাবে, খাবার 8 ঘন্টা আগে খাবে বা খাবার 8 ঘন্টা পরে খাবে।
তো বন্ধুরা, এবার আমি বলবো যে এই বাপি কফ সিরাপের দামটি কত। এটি 450 ml এর দাম হলো 245 টাকা। তো বন্ধুরা, আপনার সঙ্গে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো মেডিসিন নিয়ে, নতুন কোনো মেডিসিনের আলোচনা নিয়ে। তো বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো বন্ধুরা, আজকে এইটুকু। নমস্কার।